বন্ধুরা, আজকে সকালটা একটা ঝকঝকে চকচকে আকাশ দেখিয়ে তোমাদের সাথে দিনটা শুরু করলাম। ঘুম থেকে উঠে ভাবলাম ব্লগটা স্টার্ট করি। তো সকালে মেয়েকে রেডি করে স্কুল দিয়ে এলাম। স্কুল দিয়ে এসে ঘর ঝাড়ু মোছা সব হয়ে গেছে। তো এবার আমি যাব স্নানে। তার আগে ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই। সকালে টিফিন নাস্তা বানানো হয়ে গেছে, তো সেগুলো আমি কিছু ভিডিও করতে পারিনি একা একা, তাই এখন ভিডিওটাকে স্টার্ট করলাম। তো সারাদিন আমি আর কি করি যতটা পারি দেখি শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থেকো, পাশে থেকো, এটাই বলবো। তো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি আবার চলে এলাম, একদম কিচেন থেকে স্টার্ট করলাম। তো এখানে আমার সব সবজি কাটা হয়ে গেছে। পটল কেটেছি, চিচিঙে কেটেছি, ওল আর আলু পেঁপে কেটেছি। তো এই আজকে রান্নাটা করে নেব। তো মেয়ে স্কুল থেকে চলে এসছে, এখন বাজে 2:35। তো স্কুল থেকে এসে যে কালার পেন্সিল বক্স নিয়ে বসে পড়েছে। কি করছো বাবা? স্কুল থেকে এসে কালার নিয়ে বসে গেছি। এটা কে করেছে? আমি। বাবা কি করেছে দেখি। আঠা দিয়ে চিটেছিস এইগুলো, কটনগুলো? হ্যাঁ। আর এটা কি দিয়ে কালার? এই যে কালার। বাবা, আর আমার নতুন জায়গা দেখো। কালার দিয়ে গোটা ঘরে কালার করে দিয়েছে। তো তুমিই তো ঘরটা কালার করে ফেলতে পারো বাবা। হ্যাঁ। ঘরটা কালার করে দেবে? কত সুন্দর কালার করেছো। এটা এটা রেখে দাও, এমনি রেখে দাও, তাহলে শুকিয়ে যাবে। এমনি ওখানে রেখে দাও, হাওয়াতে শুকিয়ে যাবে। আমি না। তাহলে ঘুমিয়ে যাই। আচ্ছা, ঘুমিয়ে পড়ো। আমি গুছাবো না, আমি খেলবো। তুমি শোবে না? না। তো দুপুরের পর একদম চলে এসেছি সন্ধেবেলায়। এখন 8:30 বাজে। মেয়ের টিউশন পড়া হয়ে যেতে আমরা একটু বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে চলে এসেছি। এই যে এখানে কতগুলো গ্রসারি আর সবজি বাজার করে এনেছি। তো ভিডিওটা আর বেশি বড় করব না, আমি এখানেই এন্ড করব। তো আজকের মতো বাই বাই, গুড নাইট।